আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি হলো একটি ভিন্ন ধরনের ভিডিও। আজকের ভিডিওটি আমরা একটু ডিফারেন্ট ভিডিও করেছি। সো চলুন দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কিন্তু আমাদের টেকনিক্যাল কাজের যে একটা আলাদা একটি ভিডিও নিয়ে আসলাম। সো আমরা একটি দেখাবো এখন পুরনো মডেলের একটি যে আপনার কমেট আছে, কমেটের আপনার কিভাবে ফ্লাশ রিপ্লেস করতে হয়, রিপেয়ার করতে হয়। আপনারা অনেক সময় যারা হাই কমেট ইউজ করেন তারা হচ্ছে হাই কমেট নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকেই হচ্ছে যে এই ধরনের ফ্লাশগুলো না পেয়ে কিন্তু আপনার হাই কমেটটি ভেঙে ফেলে দেয়, চেঞ্জ করে মানে নতুন আরেকটি হাই কমেট লাগিয়ে নেয়। সো আপনারা এখন কিন্তু আপনাদের এই ধরনের হাই কমেটগুলো আপনারা ফেলে না দিয়ে আপনারা কিন্তু খুবই অল্প প্রাইসের মধ্যেই, রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনাদের যে ফ্লাশটা আপনারা ঠিক করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন এই ধরনের কমেন্টগুলো আপনি অনেক পুরনো, আপনার 10 থেকে 15 বছর আগে, 20 বছর আগের কমেন্টগুলো আপনি যদি ফ্লাশের যে মেকানিজমটা যদি না পান তাহলে কিন্তু ফেলে দিতে হয়। কিন্তু এখন বর্তমান বাংলাদেশের মার্কেটে এবং বাংলাদেশের চাইনিজ মার্কেটে আপনি এই ধরনের হচ্ছে ফ্লাশগুলো মডিফাই করার জন্য কিন্তু আপনি বিভিন্ন কোম্পানির কিন্তু এখন যে এই ধরনের ফ্লাশিংগুলো পাওয়া যায়। সো আপনারা কিন্তু ফেলে না দিয়ে এই ধরনের যেই ফ্লাশিং মডিউলটি আছে, সো আপনারা এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সো আমরা এখন এটাকে খুলে নিব। দেখুন ভিউয়ার্স, আমাদের এই ধরনের পাইপগুলো কিন্তু অনেকদিন হচ্ছে পুরনো হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের পাইপগুলোতে মানে প্যাচগুলো, থ্রেডগুলো নষ্ট হয়ে যায়, মানে পানিতে কার্বন জমে এগুলো নষ্ট হয়ে যায়। আমরা এটা কেটে নিচ্ছি, স্ক্রু ব্লেড দিয়ে আমরা এটাকে কেটে নিয়ে আমরা এটাকে আলাদা করে নিব। এটা হলো আমাদের যে প্লাস্টিক হচ্ছে, এটা পানির যে লেভেলিংটা করে, এই পানির লেভেলিংটা আমাদের প্লাস্টিক দিয়ে। সো আমরা এখন এটাকে কেটে আমরা নতুন আরেকটি মডিফাই করব। সো অবশ্যই নতুন আরেকটি সেট লাগাবো। কিন্তু আমাদের যে এইটার সাথে যে আমাদের সেটটা পাওয়া যায়, এটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না, মার্কেট আউট হয়ে গিয়েছে। আমরা আরেকটি লাগিয়ে নিব। সো আমরা এখন ভিতরে মেইন যে ফ্লাশিং পানিটি আপনার পুশ হয়, আমরা পুশটিও খুলে নিচ্ছি। সো এটা হলো আমাদের মেইন পোস্টটি। সো ভিউয়ার্স, দেখুন আমরা আরকের কোম্পানি, এটা হচ্ছে দুবাইয়ের কোম্পানি আরকে। সো এই কোম্পানির আমরা হচ্ছে এই যে পুশিংটি আপনার ফ্লাশিং যে পানির ফ্লাশিংটি পাওয়া যায়, এই ফ্লাশেরটা ভালো মানেরটা আপনার 800-900 টাকাও পাওয়া যাবে। কিন্তু আপনি ভালো মানেরটা হচ্ছে আপনার 1000 থেকে 1200-1400 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। সো খুব সহজে কিন্তু আপনি এই জিনিসটা লাগিয়ে নিতে পারেন। জিনিসটা খুবই চমৎকার এবং আপনার টিকসই, কিন্তু দীর্ঘদিন টিকসই হবে। আর কে কোম্পানি খুবই কোয়ালিটিগুলো খুবই ভালো। এবং যদি আপনি আপনার যে টেকনিশিয়ান বা আপনার যে মিস্ত্রি আছে, যে স্যানিটারি মিস্ত্রি, সে যদি ভালোভাবে লাগিয়ে দিতে পারে তাহলে কিন্তু আপনার এটা কিন্তু দীর্ঘদিন আপনি কিন্তু ইউজ করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। সো আমাদের এটা লাগাতে হলে কিন্তু আমাদের এই ধরনের পুডিং একটি চাইনিজ পুডিংও পাওয়া যাবে। চাইনিজ পুডিংটাও কিন্তু আমরা চাইনিজ পুডিংটাও একটা কিনে নিতে হবে। চাইনিজ পুডিংটি কিন্তু আমাদের যেই মেইন ফ্লাশ হবে ওইখানে কিন্তু আমরা পুডিং দিয়ে দিতে হবে, নয়তো আমাদের পানিটি ঘামবে। সো অবশ্যই পুডিংটি ইউজ করবেন। আপনি যে ফ্লাশটি যখন চেঞ্জ করবেন আপনার এই ফ্লাশে, তারপর এই ধরনের চায়না একটি পুডিং পাওয়া যায়, এই পুডিংটি অবশ্যই এইভাবে লাগিয়ে নেবেন। দেখুন আমরা এই পাশে আমাদের যে মেইন ইয়েটি আছে, এখানে কিন্তু আমরা যে পুডিং লাগিয়ে দিচ্ছি, আমাদের যে কোনো ধরনের যেন পানি লিকেজ না হয়। আমরা পানি লিকেজ এবং রাবার, এবং এই পাশে আমাদের কিন্তু রাবার দিব, ওয়াশার দিব, তারপর হচ্ছে আমরা এটাকে লাগিয়ে নিব। সো অবশ্যই আপনি আপনার যেই এই ধরনের কাজগুলো করার সময় পুডিংটি ইউজ করবেন, তাহলে আপনার পানি লিকেজ হওয়ার সম্ভাবনা একদম 0% থাকবে। সো আমরা এটাকে ভালো করে টাইট দিয়ে নিব। এটা কিন্তু এই ধরনের এই স্ক্রুর মতো সিস্টেমে প্লাস্টিক দিয়ে, এটা কিন্তু এক ধরনের নাটটি টাইট দেওয়ার একটি ফ্রেম পাওয়া যায়। অবশ্যই আপনি ফ্রেম দিয়ে ভালো করে টাইট দিয়ে নেবেন। দেখুন আমাদের আরেকটি কাজ হচ্ছে, এখানে একটি প্লাস্টিক রাবার আছে, এই যে সেটের সাথে পাওয়া যাবে, এই সেটের সাথে রাবারটি কিন্তু অবশ্যই আপনি দিয়ে নেবেন, নয়তো আপনার পানিগুলো বাহিরে চলে আসবে। দেখুন আমরা খুব সহজেই কিন্তু আমরা আমাদের যে
ফ্লাশটি আছে, ফ্লাশটি আমরা রিপ্লেস করে ফেলেছি এবং লাগিয়ে ফেলেছি। সো খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা এই কাজটি করে ফেলেছি। দেখুন আমাদের ভিতরের অবস্থা, আমাদের ভিতরে দুইটি মেকানিজম, এইটা হচ্ছে ডান পাশের ব্লু কালারটা হচ্ছে আমাদের যে পানির লেভেলিংটা ঠিক করে, আর যে বাম পাশের যে সাদা হোয়াইটটা ওটা হচ্ছে আমাদের ফ্লাশিং এর কাজ করে। সো আমরা এটাকে আমাদের যে ফ্রেমের সাথে আমরা এই যে দেখুন একটি এখানে একটা চেইন আছে, চেইনের সাথে আমরা উপরে কাভারের যে পুশ সিস্টেমটি আছে এটাকে আমরা এটার সাথে জয়েন করব, এবং আমাদের যে বক্সটি আছে যে ওয়াটার পানিটি স্টোর করে রাখে, এটা কিন্তু এখন এখানে কিন্তু স্ক্রু দিয়ে আপনার ফ্রেমের সাথে লাগিয়ে নিতে হবে। সো অবশ্যই আপনি ফ্রেমের সাথে লাগানোর জন্য স্ক্রুগুলো ভালো মানের স্ক্রুগুলো ইউজ করবেন এবং ভালো স্ক্রু ইউজ করবেন, কিন্তু আপনার যে সেটের সাথে স্ক্রু দেয় স্ক্রুগুলো অবশ্যই ইউজ করবেন। তো দেখুন ভিউয়ার্স, আমরা আমাদের কানেকশনটি কমপ্লিট আমাদের ভিতরে। আর এবার আমরা পানির লাইনটি একটু পরিষ্কার করে নিয়েছি। আমাদের পানির লাইনে কার্বন জমে পানিটি স্পিড কম আসে, স্পিড কমের জন্য কিন্তু আমরা এটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং লাগিয়ে নিচ্ছি, ভালোভাবে টাইট করে লাগিয়ে নিব এবং আমরা পানিটি ছেড়ে দিয়েছি। এখন আমরা দেখব আমাদের এখানে পানির স্পিডটি কেমন। দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু পানির স্পিড খুবই চমৎকার এবং ভালো স্পিড আসে, হাই স্পিডে কিন্তু পানিটি আমাদের যে স্টোর হচ্ছে আমাদের ফ্লাশিংটি কাজ করবে। তো আমরা পানিটি দেখুন আমাদের পানিটি ঢুকছে। সো আমরা কিন্তু খুব সহজেই আমাদের যেই ফ্লাশটি আছে ফ্লাশটি আমরা লাগিয়ে নিচ্ছি। এখানে আমাদের আরেকটি আছে, এটা হচ্ছে পুশ, উপরে যে আমাদের যে পুশ সিস্টেমটি আছে আমাদের বড় এখানে মেকানিজম এবং চেইনের সাথে যে পুশ সিস্টেমটি আছে যেটা পুশ হবে, ওই পুশটি আমরা এখন এটাকে লাগিয়ে নিব। সো আমরা খুব কেয়ারফুলি এই কাজগুলো করে নিব, আমাদের কাজগুলো যেন পারফেক্টলি হয়ে যায়। আমরা অবশ্যই আমাদের একটু সময় নিয়ে কাজ করব। আপনাদের যে মিস্ত্রি থাকে সেই মিস্ত্রি যেন ভালোভাবে কাজ করে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন কোনো কিছু মিস্টেক না হয়। অবশ্যই আপনি দেখিয়ে দিবেন, যদি মিস্টেক হয় কাজেই ভুল হতেই পারে। সো অবশ্যই আপনি এই কাজটি করার আগে আপনি কাজটি দেখে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমরা আমাদের পুশিং সিস্টেমটি আমরা লাগিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের যেই উপরে একটি কাভার আছে আমরা কাভারটি সেট করে নিব। আমরা পুশ সিস্টেমটি আমরা লাগিয়ে নিয়েছি এবং কাভারটি আমরা সেট করে নিচ্ছি। এখন এখানে আমরা একদম মেজারমেন্ট আমরা মাছ বরাবর আমরা করে নিচ্ছি। এখন আমাদের উপরে যে কাভারটি আছে আমরা কাভারটি পারফেক্টলি লাগিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমাদের পারফেক্টলি যদি না লেগে থাকে তাহলে আমরা এটা কিন্তু আবার সেট করে নিব। আমাদের যে কাভারটি কিন্তু আরেকটু নিচে নামাতে হবে। আমাদের যে ফ্রেমটি আছে এখানে আমাদের চেইনের যে ফ্রেমটি লাগানো আছে এটা কিন্তু হালকা করে নিচে নামাতে হবে। সো এটাকে সোজা করে নিচ্ছি। সো আমরা কিন্তু এখন হচ্ছে আমাদের এটা কিন্তু পারফেক্টলি লেগে যাবে। সো আমাদের কিন্তু এখন পারফেক্টলি আমাদের এখানে পুশ হবে। দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু আমাদের পানির সিস্টেমটি কিন্তু একদম পারফেক্টলি কাজ হয়েছে। এখন আমরা ফ্লাশ দিব, আমরা ফ্লাশ দিয়েছি কিন্তু আমাদের দেখুন ভিউয়ার্স আমাদের পানিটি ক্লিয়ারলি হয়েছে। সো আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।